हेलो बंधुरा, वेलकम बैक टू माय चैनल। चले तुम्हारे काछे आरो नतून दिन और नतून एक ब्लॉग निये। और आमी एकटू आगे एक शॉर्ट्स अपलोड करे बोलेछिलाम जे आज के हयतो कोनो वीडियो आसबे ना, कारण आमार शरीरटा विशेष किछु भालो लागछिलो ना बोलते आमार सकाल थेकेई माथाटा घुरछे। सेसब जाय होक, आमी तबुओ वीडियो भावलम एडिट कर ही फिली। एखे देखो डालपुरी और तरकारी एटा देव हे दीदी के, जे दीदी काज करते आसे। एखे हमारे आलू भाजा बेगुन भाजा करा हो गए और बाबा आज के एसेछे। बाबा आसार समय डालपुरी निये एसेछिलो, तो बाबा और जय डालपुरी खेये निएछे। आमी सेई क्लिपिंग्सटा शेयर करिनी। और एखाने देखले आमी डाल करछिलाम, एटा हच्छे मुग डाल, समस्त रकम सब्जी टब्जी दिए मुग डाल आमी करेछि। देखो दीदी ओखाने काज करछे, आमी डालपुरीटा बेर करे रेखेछि दीदीके बोललाम खेये निते। और मिष्टी तो देखले ओखाने घर मध्य आछे, ओ एका एकाई खेला करछे। और आमी एखाने पनीरटाके बाटारे हल्का फ्राई करे निच्छी, एटा होच्छे आमूल बाटार। तो आमूल बाटारे पनीरटा फ्राई करे निच्छी। आमी बानाबो होच्छे आज के पालक पनीर। आज के होच्छे शनिवार, एटा माने ब्लगटा शनिवारेर ब्लग, जेदिन बाबा एसेछिलो। तो पालक पनीर बानाबो। एमनि नॉर्मली पालक पनीर किन्तु रसुन दिले खूब ही भालो लागे खेते, किन्तु जेहेतु शनिवार बाबा रसुन खाबे ना, सेजोन्नो आमी निरामिषी ही बनाच्छी। आमी जय के बोल्लाम जे बाबा जखन शनिवारे निरामिष खाबे, तो एक काज करी आमी एमनि नॉर्मली पालं शाक करे दी और पनीरटा आलू दिए फुलकपी दिए बा किछु दिए एक तरकारी मतो करे दी। तो जय बोलछे जे ना, तुमी पालक पनीरटाई करो, तोमार हाथेर पालक पनीर खेते आमार खूब भालो लागे, बाबा तो कखनो खायनि, तो बाबाओ खाबे। उइदाउट रसुनेई करो, आशा करछि भालोई लागबे। तो जेमन जामाइयेर इच्छे होछे बाबाके खावानोर, तो सेरकम ही करछि। एखाने आमी होच्छे प्रथमे हल्का बाटारेर ओपरे आमी पनीरगुलोके भेजे निच्छी। एबार बाकी जे बाटारटा छिलो सेई तार मध्ये आमी होच्छे फोड़न दिए दिलाम। आर फोड़ने आमी दिएछि तेजपाता, सादा जिरे आर शुकनो लंका। आर एखाने एकटु आदा आमी ग्रेट करे दिए दिलाम, ओई हाफ इंची मतो आदा आमी ग्रेट करे दिए दिलाम फोड़नेर मध्ये। आर बोलेई तोछि आमी बाटारेर ओपरेई फोड़न दिच्छि। बाटार ना थाकले तोमरा घी आर सादा तेल मिशिए करते पारो, बा शुधु सादा तेलेओ करते पारो, कोनो प्रब्लेमई नेई। आमी भाबछिलाम हयतो रसुन टसुन छाड़ा एकदम निरामिष ब्यापारटा भालोई लागबे ना, किन्तु एकदमई ना, बेश भालोई लागछिलो किन्तु खेते। आर तारपर आमी सिद्ध करे रेखेछिलाम पालंग शाक, सिद्ध करे निये सेटाके पेस्टो करे निएछि। सेई फोड़नेर गन्ध जखन बेरिये गेछे, आमी तखन पालंग शाकटाके एर मध्ये दिये दिलाम। आर किछुक्षण होते थाकबे। आर अन्यदिके आमी भात बसिएछिलाम, भातटा देखो ततक्षणे आमार हये गेछे, से कारणे आमी भातटाकेओ मार गालाते दिये दियेछि, बा अनेके बोले भातटा उपर করে দিয়েছি। তো যাই হোক সেটাই। আর ততক্ষণে আমার পালং শাকটা মোটামুটি কুকড হয়ে গিয়েছিল। বেশিক্ষণ নাড়াচাড়া করার দরকার লাগে না, কারণ হচ্ছে আগেই তো এটা সিদ্ধ করাই থাকে। সেই কারণে একটু নাড়াচাড়া করার পর আমি পনিরগুলো দিয়ে দিলাম। আর পনিরগুলো আমি ভেজে জলের ওপর তুলে রেখেছিলাম, তো সেই জলটা সমেত আমি পনিরগুলোকে কিন্তু দিয়ে দিলাম। আর ভাতটাকে নামিয়ে রাখলাম। আর ওইদিকে আমি ততক্ষণে মিক্সির বাটির মধ্যে একটুখানি সর পেস্ট করে রেখে দিয়েছি, সর আর দুধ একসাথে পেস্ট করে রেখে দিয়েছি। মানে ক্রিম দেওয়া লাগে, তো এটা করলে পনিরের যে কোনো খাবার করলে না, এই ক্রিম জাতীয় কিছু দিলে খেতে খুব ভালো হয়। তো আমার কাছে যেহেতু ফ্রেশ ক্রিম নেই, সেই জন্য আমি সর আর দুধ এটা একসাথে মিক্স করে মিক্সিতে মানে পেস্ট মতো বানিয়ে নিয়েছি। এরকমভাবে করে দেখবে দেখবে বেশ ভালোই লাগে। তো সেটাও দিয়ে দিলাম। আর একটু নাড়াচাড়া করব, মানে আমি একটু মাখো মাখো করতে চাইছি। তোমরা চাইলে যেরকম গ্রেভি চাও সেরকম করবে। আমি একটু ওটা ধুয়েও জল দিয়ে দিলাম। এবার জাস্ট কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব, যাতে পনিরের মধ্যেও পালং শাকের একটা ফ্লেভার চলে আসে। আর তারপরে যথারীতি মিক্সির বাটিটাকে ধুয়ে মেজে রাখছি, কারণ সর আর দুধ তো একটা তেল তেলে ব্যাপার থেকে যায়। আর এখানে আমি একটু টেস্ট করে দেখব যে লবণ টবণ ঠিক আছে কি না। আর আমি এর মধ্যে কোনো এক্সট্রা চিনি অ্যাড করিনি, চাইলে চিনি অ্যাড করতে পারো। আমি বেশি যেহেতু লঙ্কা দিইনি, সেই জন্য আমি চিনি অ্যাড করিনি, একটু লঙ্কা দিলে আবার চিনিটা অ্যাড করতাম। এবার আমি বলি লঙ্কা দিইনি, তার কারণ হচ্ছে মিষ্টি বেশি ঝাল হলে খেতে পারবে না। আর ওপর থেকে এবার আমি ছড়িয়ে দিলাম একটুখানি রোস্টেড জিরে গুঁড়ো, মানে আমি জিরেটাকে একটু শুকনো খোলাতে ভেজে নিয়েছি, তারপর গুঁড়ো করে নিয়েছি, আর সেটাই ওপর থেকে ছড়িয়ে দিলাম। যেহেতু রসুন টসুন কিছু দিচ্ছি না নিরামিষ, সেই কারণে একটু জিরে গুঁড়ো আমি। পটল শুতি কি শুতি
পতশ্রুতি কেমন খেতে? পতশ্রুতি দেখলেই বাবা হচ্ছে মিষ্টির সাথে খেলা করছে। আমি আমার রান্না হয়ে গেছে, বাবাকে আমি খাবার বেড়ে দিয়েছি। আর এরপরে আমি বাঁধাকপির তরকারিও করেছি, নর্মাল বাঁধাকপির তরকারি করেছি, ওটার ভিডিও শেয়ার করিনি। এখানে বাবাকে খাবারটা দিয়ে দিয়েছি, দেখো কি দিয়েছি। আলু ভাজা, বেগুন ভাজা, ডাল, পনির, বাঁধাকপির তরকারি আর ভাত। টাইম হয়েছে 1:30, আর বাবা খাওয়া দাওয়া করে চলে গেল, আমিও স্নান পুজো করলাম। আর মিষ্টিকে না আজকে স্নান করাইনি, ওকে গা হাত পা মুছিয়ে এমনি ক্রিম ট্রিম মাখিয়ে দিয়েছি। মিষ্টি এবার ওপরে চলে গেল, বাবা গেল আর ও কাঁদতে লেগেছে, ভাইয়ের আওয়াজ পেয়ে ওপরে চলে গেল, নিচে আর থাকবে না। ওকে খাওয়ানো হয়নি, 1:30 বাজে, এখনই দেখি ওকে ডাকবো, ডেকে ওকে খাইয়ে দেবো, তারপরে আমিও খাবো। আর বাবা তো খাওয়া দাওয়া করে গেল, রান্না কি করেছি বলেইছি, মানে সরি বলিনি, দেখিয়েছি। সবজি দিয়ে ডাল, ফুলকপি, গাজর, মটরশুঁটি এ সমস্ত দিয়ে মুগের ডাল, আর আলু ভাজা, বেগুন ভাজা, বাঁধাকপির তরকারি আর পালক পনির। এবার পালং পনিরটা না হচ্ছে ফ্রাইড রাইস, জিরা রাইস, পরোটা, রুটি এসব আমার সাথে ভালো লাগে। আমি ভাতের সাথেই করে দিলাম, কারণ বাবা এসেছিলো, জয় বললো যে করে দাও, আর আজকে শনিবার সেজন্য নিরামিষভাবেই করেছি। এই হচ্ছে ব্যাপার স্যাপার। বাবাকে এসেছিলো আজকে, মেইনলি রিজন হচ্ছে বাড়ি দেখতে গেছিলো, মানে আমরা যে বাড়িটা নিয়েছি সেই বাড়িটা দেখতে গেছিলো। তোমরা তোমাদের মধ্যে অনেকে আমাকে মানে কনগ্র্যাচুলেশনস জানিয়েছো, তো সবাইকে অনেক থ্যাংক ইউ। আর চলো দেখতে থাকো আজকের ব্লগটা। সন্ধে হয়ে গেছে, জয় ফিরে গেছে, জয়ের সাথে এখন মিষ্টি খেলা করছে, আর মিষ্টির ঠাকুমাও এসেছে। তো আমাদের চাটা খাওয়া হয়ে গেছে, যে মিষ্টির ঠাকুমা সবাই শুয়ে টিভি দেখছে, আর টিভিতে কী দেখা হচ্ছে দেখো, আমারই ভিডিও দেখছে, আমার ব্লগগুলোই। যখনই মিষ্টির ঠাকুমা আসে, মাঝে মধ্যে জয় কী করে আমার যে ব্লগগুলো সেগুলো চালিয়ে দেয়, মিষ্টির ঠাকুমা দেখে বসে বসে। তো এটাও সেই বিয়ের ব্লগটা। ওয়েব সিরিজ দেখছি, বব বিশ্বাস। কবে রিলিজ হয়েছে? কাল রাতে। কাল রাতে রিলিজ হয়েছে, আজকে দেখছি। ও এও আছে, দিতিপ্রিয়াও আছে। মিষ্টি ঠাকুমা চলে যাওয়ার পর আমরা একটা ওয়েব সিরিজ দেখছি, আর ওয়েব সিরিজ দেখতে দেখতে আজকে ব্লগটাও শেষ করছি। তো চলো আজকের মতো এ পর্যন্ত, দেখা হচ্ছে আবার কাল।